আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমি আজকে আসি গ্যাজেট A to Z এবং গ্যাজেট A to Z কিন্তু সবসময় দেখা যায় যে প্রিমিয়াম কিছু কালেকশন থাকে। যারা গেমার আছে বা যারা নাকি ফ্রিল্যান্সিং এর কাজ করতে চায়, তারা কিন্তু কিছু প্রিমিয়াম কালেকশনের ল্যাপটপ খুঁজে। তো আমি কিন্তু বরাবরই ওনাদের এখানে ভিডিও শ্যুট করি এবং অনেক সময় দেখা যায় যে ওনাদের এখানে ভিডিও শ্যুট করি, ওনারা সেল করে। কাস্টমার কখনো যারা পারচেস করতেছে কখনো রিভিউ নেওয়া হয় না। তো আসলে এখানে সবসময় দেখা যায় যে আমি হয়তো বা ক্যামেরার পিছনে থাকি, রাসেল ভাই হয়তো বা ক্যামেরার সামনে থাকে, উনি প্রোডাক্টের প্রাইসগুলো বলে বা প্রোডাক্টের ডিটেলসগুলো বলে। সো গ্যাজেট A to Z কিন্তু আপনার সব ধরনের ল্যাপটপ পাবেন। আপনারা যদি গ্রাফিক্স রিলেটেড ল্যাপটপ চান আর নর্মাল জেনারেল ল্যাপটপগুলো চান, সেগুলো কিন্তু পাবেন। আশা করি আপনারা এখান থেকে ল্যাপটপ কিনে ল্যাপটপের যে স্যাটিসফ্যাকশন সেটাও পাবেন, পাশাপাশি কিন্তু তাদের কাছ থেকে একটা সার্ভিসও পেয়ে যাবেন যদি কোনো প্রবলেম হয় খুবই দ্রুত সময়ের ভিতরে। এবং ঢাকার বাইরে কিন্তু আপনারা যদি ল্যাপটপ নিতে চান, তাদের কাছ থেকে কিন্তু খুবই শর্ট টাইমের ভিতরে ল্যাপটপগুলো নিতে পারবেন। আর যদি সরাসরি আসতে চান, ঢাকা আলপনা প্লাজায় আপনারা আসলেই কিন্তু থার্ড ফ্লোরে পেয়ে যাবেন গ্যাজেট A to Z, যেটা নাকি ঢাকা এলিফ্যান্ট রোডে অবস্থিত। সো রাসেল ভাই এখানে থাকে, উনি বর্তমানে গ্যাজেট A to Z এর দায়িত্বপ্রাপ্ত হিসেবে আছে এবং ম্যানেজারের দায়িত্ব পালন করতেছেন। সো রাসেল ভাই, আপনাদের এখান থেকে অনেক ধরনের ল্যাপটপ সেল হয়। বরাবরের মতো এই প্রোডাক্টটা আমাদের এখানে রাব্বানি ভাই পারচেস করছে। সো কতদিন আগে পারচেস করছিল এটা একটু বলবেন? রাব্বানি ভাই পারচেস করছে প্রায় সপ্তাহখানেক হবে। তো রাব্বানি ভাই পড়াশোনা করে কুয়েটে, তাই না? জি। রাব্বানি ভাই আছে এখানে আমাদের সামনে। আসলে এটা একটা কারণও আছে, কারণ উনি একটা প্রিমিয়াম ল্যাপটপ কিনছে। ল্যাপটপটা একটু মডেলটা বলবেন ভাইয়া? জি, আমি যে ল্যাপটপটা কিনেছি এটা HP Women 15। ওমেন সিরিজ কিনছেন। কি কাজে কিনেছেন আপনি এটা? Okay, I bought this laptop for my engineering project or engineering works. As you guys know that Kuwait or Khulna University of Engineering and Technology is one of the best universities or best engineering universities in our country. So for that, when I got admitted in that university, I felt that I need a laptop, and as you know that engineers need a very professional laptop, and for that I began to search the laptop, and eventually when I was searching the YouTube, I got the channel of our brother Asad Vlogs and Asad Vlogs official, and eventually I saw the Gadget A to Z reviews, and there I find some premium laptops and some gaming laptops and professional laptops, which I thought that is preferable for me, and that was under my budget. And for that I came to this A to Z, and I find my premier desirable laptop. This is the HP Women 15, and its configuration is 6GB dedicated graphics card, 16GB RAM, and 8th generation ACE processor. So I started browsing the laptop and I felt comfortable for my job, and as we are engineers, we are to do some AutoCAD and some programming and coding related jobs, and as you guys know that engineering is a very different field, and all the tasks are done by professional laptop, so that this was very comfortable for me. And after getting this, I saw a little problem, and then I came to this shop and visited again, and eventually within a second I got the service and my laptop is running fully completely. Thank you. Okay, আপনি যে মানে কিছু একটা প্রবলেমের কারণে যে এখানে চলে আসছিলেন, সেই ক্ষেত্রে কি খুব দ্রুত সময়ে সার্ভিসটা পেয়েছেন? Yes, for sure. When I came here, my brother Russell bhai congratulated me, and he said that no problem, don't take any worry, I am fixing it, we just need a few time, and eventually he opened the laptop and fixed that issue, and it was very comfortable to have. আমি বলবো যে ভাইয়ের আসলে শর্ট রিভিউ নেওয়ার একটা কারণ যে অনেকে সার্ভিসের ব্যাপারে অনেকে কনফিউশন থাকেন যে আসলে সার্ভিসটা আসলে খুব দ্রুত সময়ে পাবো কিনা। তো আসলে গ্যাজেট A to Z আসলে ওনারা সেল করে আসলে স্টপ দেয় না, কারণ এখানে তাদের একটা জিনিস সবসময় চিন্তা করে যে আমরা আসলে সার্ভিসের ব্যাপারটাও আমরা মাথায় রাখি, যে আমাদের কাস্টমার যদি কোনো কারণে সেটা সফটওয়্যারগত হোক আর হার্ডওয়্যারগত হোক, যদি কোনো স্যাটিসফ্যাকশন না আসে, তাহলে সেক্ষেত্রে কিন্তু রাসেল ভাই সর্বদা পাশে আছে এবং গ্যাজেট A to Z আছে যে আপনাদের কোনো যদি সার্ভিস দরকার পড়ে, শুধুমাত্র এখান থেকে পারচেস না, আপনি যদি অন্য কোথা থেকে পারচেস করে এসে এখানে সার্ভিস নিতে চান, সেটাও কিন্তু তাদের কাছ থেকে পসিবল। তো আশা করি আপনারা যদি মনে করেন ল্যাপটপ নেবেন, সেক্ষেত্রে যদি আপনারা ইউজ ল্যাপটপ নিতে চান, সেটা তো গ্যাজেট A to Z আছে। আপনারা যদি ব্র্যান্ড নিউ কোনো ল্যাপটপ নিতে চান, সেটাও কিন্তু গ্যাজেট A to Z থেকে আপনারা পারচেস করতে পারবেন। সাথে সাথে কিন্তু ওনারা কিছু মাঝে মধ্যে অফারও দিয়ে থাকে, কিছু গিফট আইটেমও দিয়ে থাকে, সেগুলো কিন্তু পেয়ে যাবেন। তো রাসেল ভাই কিছু বলার আছে আপনার এখানে? আসলে আলহামদুলিল্লাহ আমার কাস্টমার হলো স্যাটিসফাইড, ঠিক আছে, এই জন্য আমি ধন্যবাদ যে কাস্টমার সবার সামনে বলতেছে সে নিজেকে সাকসেসফুল আছে।
যে কোনো প্রবলেম হয়েছে আমি সাথে সাথে সলভ করে দিছি, Solution পাইছে। ঠিক আছে, সলিউশন করে দিছি। অনেক জায়গায় ক্ষেত্রে দেখা যায় অনেক সময় নেয় আচ্ছা, বা আচ্ছা। এক দুই দিন সময় নেয় বা রাইখে যান ল্যাপটপটা, হ্যাঁ। আমি সলভ করে দিচ্ছি। আপনার পরে ফোন দিতেছি, আচ্ছা। কিন্তু আমরা সাথে সাথে চেষ্টা করি দেওয়ার জন্য, আচ্ছা, ঠিক আছে। এই জন্য কাস্টমার খুশি তো আমিও খুশি, ওকে। ঠিক আছে। যাই হোক, তো ভাইয়ের কাছ থেকেও তো হচ্ছে আমরা একটা রিভিউ নিলাম, শর্ট রিভিউ নিলাম। আশা করি আপনারা যারা পারচেজ করবেন ল্যাপটপ, তারাও হয়তো বা হচ্ছে সবাই যে আসলে প্রবলেম নিয়ে আসে বা সবাই যে প্রবলেম নিয়ে আসবে তা না, তবে হচ্ছে আশা করি হচ্ছে এনাদের কাছ থেকে হচ্ছে পারচেজ করার পরে স্যাটিসফ্যাকশন তো থাকবেই, পাশাপাশি যদি সার্ভিসটাও নিতে চান সেই সার্ভিসের স্যাটিসফ্যাকশন থাকবে। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।